আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। ওয়েলকাম মাই ইউটিউব চ্যানেল। আজকে আমি চলে এসেছি স্যামসাং বাংলাদেশ ফেয়ার ইলেকট্রনিক্সের স্যামসাং স্মার্ট প্লাজার শোরুমের অ্যাড্রেস হচ্ছে A22 বাজার রোড, সাভার, ঢাকা। তো আজকে আমরা যে প্রোডাক্টটি নিয়ে কথা বলবো সেটা হচ্ছে স্যামসাংয়ের ওয়াশিং মেশিন। আজকে আমরা স্যামসাংয়ের ওয়াশিং মেশিনের মডেল, দাম এবং কিছু ফিচার সম্পর্কে জানবো। তো তার আগে আমার চ্যানেলটিকে এখনও যারা সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, আমার পাশেই থাকবেন। তো চলুন বন্ধুরা, শুরু করা যাক। প্রথমেই আমরা যে ওয়াশিং মেশিনটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে স্যামসাংয়ের সবথেকে ছোট ওয়াশিং মেশিন, 7 কেজি। দেখেন, এটার ভিতরে যদি আমরা দেখি, আপনারা ওয়াশিং মেশিন কেনার সময় অবশ্যই ড্রামটি দেখে নেবেন, কারণ ওয়াশিং মেশিনের মেন হচ্ছে ড্রাম। স্যামসাং যে ড্রামটা ইউজ করেছে এটা হচ্ছে ডায়মন্ড শেপ ড্রাম। এখানে আপনার কাপড়ের গুণগত মান কিন্তু কখনো নষ্ট হবে না। প্লাস আমরা অনেক সময় দেখি অনেক কাপড় আছে যে কাপড় থেকে সুতা ওঠে, কিছু কিছু ড্রাম আছে আপনার এই কিন্তু সুতা ওঠার মাত্রাটা অনেক বেড়ে যায়। তো স্যামসাংয়ে কিন্তু এই কাজটা কখনোই হবে না। তো আপনারা ওয়াশিং মেশিন কেনার সময় অবশ্যই ড্রামটা দেখে কিনবেন। এখানে আমরা ডিটারজেন্ট বক্স দেখতে পাচ্ছি। এটার কন্ট্রোলারটা হচ্ছে এখান থেকে আপনি পুরো ওয়াশিং মেশিনটা কন্ট্রোল করতে পারবেন। আর পুরো ওয়াশিং মেশিনটাই হচ্ছে অটো। সো এখান থেকে জাস্ট আপনি পাওয়ার দিবেন আর কী ধরনের ওয়াশ চাচ্ছেন সেটা সিলেক্ট করে দিবেন, দেন স্টার্ট দিলে কিন্তু অটোমেটিক্যালি কাজ শুরু হয়ে যাবে। এটার মডেল হচ্ছে WS70H4000SULT অ্যান্ড এটার বর্তমান প্রাইস 28,900, 1,000 টাকা ডিসকাউন্ট 27,900 টাকা। একদম লো প্রাইসে কিন্তু আপনি স্যামসাংয়ের 7 কেজির একটি ওয়াশিং মেশিন পারচেস করতে পারবেন। দেন এখন আমরা যে মডেলটি নিয়ে কথা বলবো এটা হচ্ছে স্যামসাংয়ের 7+1 কেজি, অর্থাৎ টোটাল 8 কেজি ওয়াশিং মেশিন। তো এটা যদি আমরা দেখি ভেতরে, এটারও সেম ডায়মন্ড শেপ ড্রাম ইউজ করা হয়েছে। অ্যান্ড এখানে আমরা ডিটারজেন্ট বক্স দেখতে পাচ্ছি। এখানে ডিটারজেন্টের পাশাপাশি আপনারা যদি চান সফটওয়্যার জাতীয় লিকুইড দিতে চান সেটাও পারবেন। তারপর যদি আমরা দেখি, এখানে অ্যাক্টিভ ওয়াশের আমরা একটা অপশন পেয়ে যাব। আপনারা যদি চান যে হার্ড যে জায়গাগুলো আছে সেগুলো যদি করতে চান তো এখানে করতে পারবেন। এখানে প্রেস করলে এদিক দিয়ে আপনার ডিটারজেন্ট মিশ্রিত পানি আসবে, তো আপনি চাইলে এটার সাথে করে নিতে পারবেন সহজেই। এটা যদি আমরা উপরের সাইডটা দেখি, এখানে আমরা কন্ট্রোলারটা পেয়ে যাচ্ছি। পুরো ওয়াশিং মেশিনটাই কিন্তু অটো। আপনি জাস্ট পাওয়ার দিবেন, ওয়াশ সিলেক্ট করবেন, দেন স্টার্ট। ওয়াশিং মেশিনের আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে ড্রাম ক্লিন। অন্যান্য যে ওয়াশিং মেশিনগুলো আছে সেগুলো আপনার ম্যানুয়ালি করে নিতে হয় ড্রাম ক্লিন। অ্যান্ড স্যামসাংয়ে দেখেন এখানে ইকো টিউব ক্লিন নামে একটা অপশন আছে, যেটা সিলেক্ট করে দিলে অটোমেটিক্যালি আপনার ওয়াশিং মেশিনটা কিন্তু ক্লিন হয়ে যাবে, আপনার আলাদা করে ম্যানুয়ালি করতে হবে না। অ্যান্ড এটা বর্তমান প্রাইস 37,900 টাকা। এরপর আমরা যে ওয়াশিং মেশিনটা নিয়ে কথা বলবো এটা হচ্ছে 9 কেজি, স্যামসাংয়ের 9 কেজি ওয়াশিং মেশিন। এটার ভেতরে যদি দেখি, এখানেও আমরা ডায়মন্ড শেপ ড্রাম পেয়ে যাচ্ছি। এখানে ডিটারজেন্ট প্লাস সফটওয়্যার জাতীয় লিকুইড দিতে চাইলে এখানে দিতে পারবেন। আর এখানে একটা ম্যাজিক ফিল্টার পেয়ে যাচ্ছি। আপনার যে ধুলাবালি এগুলো এখানে এসে জমা হবে। এটার কন্ট্রোলারটা এখানে, এটাও ফুললি অটো। এখানে কুইক ওয়াশ একটা অপশন দেখতে পাচ্ছি, আপনারা যদি চান কুইক ওয়াশ করতে পারবেন। এখানে নর্মালি দেখা যাচ্ছে বাইরে গিয়েছেন 1-2 ঘন্টায় কাপড় পরে আছেন, সেই কাপড়টা চাইলে আপনি কুইক ওয়াশে দিয়ে দ্রুত সময়ের মাঝে কিন্তু করতে পারবেন। আর এটা কিন্তু ডিজিটাল ইনভার্টার টেকনোলজি, আপনারা সবসময় মনে রাখবেন ওয়াশিং মেশিন কেনার আগে সেটা ইনভার্টার কিনা দেখে নেবেন, কারণ ইনভার্টারের জন্যই আপনি মোটর গ্যারান্টি 10 বছর পাচ্ছেন অ্যান্ড আপনার এনার্জি সেভিং করবে। এটার মডেলটা হচ্ছে WA90T5260B। এটার বর্তমান প্রাইস 42,900, 1,000 টাকা কিন্তু ডিসকাউন্ট চলছে।
মাত্র 41,900 টাকায় স্যামসাংয়ের 9 কেজি টপ লোডিং একটা ওয়াশিং মেশিন কিন্তু আপনারা এখন পারচেস করতে পারবেন। অ্যান্ড নেক্সট যে মডেলটি নিয়ে কথা বলবো এটা হচ্ছে 10 কেজি। যাদের একটু বড় সাইজ পছন্দ তারা এটা দেখতে পারেন। অ্যান্ড এটার কালারটাও কিন্তু ব্ল্যাক, গর্জিয়াস একটি কালার। এটাও ডিজিটাল ইনভার্টার টেকনোলজি, প্লাস কন্ট্রোলারটা সামনেই পেয়ে যাচ্ছেন। এটার মডেল হচ্ছে WA10T। এটার বর্তমান প্রাইস 47,900 টাকা। তো যাদের একটু বড় সাইজ পছন্দ তারা এই ওয়াশিং মেশিনটা দেখতে পারেন। অ্যান্ড এরপরে যে ওয়াশিং মেশিনটি নিয়ে কথা বলবো সেটা হচ্ছে 13 কেজি। অ্যাকচুয়ালি যাদের ফ্যামিলি মেম্বার অনেক বড় সাইজ লাগবে তারা এই ওয়াশিং মেশিনটা দেখতে পারেন। 13 কেজি। এখানে কিন্তু আমরা অ্যাক্টিভ ওয়াশের অপশনটা পেয়ে যাব। আপনি চাইলে হার জায়গাগুলো এটার সাথে করে নিতে পারবেন। এদিক দিয়ে এখানে ডিটারজেন্ট মিশ্রিত পানি আসবে, দেন কাজ কমপ্লিট হয়ে গেলে আপনি এভাবে কিন্তু দিলে পানিটা ভেতরে চলে যাবে। এটাতেও কিন্তু আমরা ডায়মন্ড শেপ ড্রাম পেয়ে যাচ্ছি। এইখানে ডিটারজেন্ট প্লাস সফটনার লিকুইড যদি চান দিতে পারেন। কন্ট্রোলারটা আমরা এখানে পেয়ে যাব। এটাতেও ইকো টিউব ক্লিন অপশনটা পেয়ে যাবেন, আপনারা ইজিলি ড্রামটা ক্লিন করতে পারবেন। ওয়াশিং মেশিনটিও আপনার ডিজিটাল ইনভার্টার, মোটর গ্যারান্টি 10 বছর পেয়ে যাবেন, অ্যান্ড অন্যান্য পার্টস 1 বছর। এটার মডেল হচ্ছে WA13J। এটা বর্তমান প্রাইস 63,900। 1,000 টাকা কিন্তু এখন ডিসকাউন্ট চলছে, 62,900। তো যাদের ফ্যামিলি মেম্বার একটু বড় তারা এই ওয়াশিং মেশিনটা কিন্তু দেখতে পারে। কালারটা ব্ল্যাক, খুবই সুন্দর একটি কালার। এখন আমরা স্যামসাংয়ের ফ্রন্ট লোডিং ওয়াশিং মেশিন নিয়ে কথা বলবো। তো প্রথমেই যে ওয়াশিং মেশিনটি নিয়ে কথা বলবো সেটা হচ্ছে 8 কেজি, ফ্রন্ট লোডিং 8 কেজি। এটার কালারটা সিলভার কালার এবং লুকিংটাও গর্জিয়াস। তো এটার ভেতরে যদি আমরা দেখি, এটার ভেতরেও কিন্তু আমরা ডায়মন্ড শেপ ড্রাম পেয়ে যাচ্ছি। এইখানটায় ডিটারজেন্ট প্লাস সফটওয়্যার জাতীয় লিকুইড দিতে চাইলে দিতে পারেন। কন্ট্রোলারটা এখানে পেয়ে যাচ্ছি। এইখানে দেখেন একটা টেকনোলজি আছে, ইকো বাবল টেকনোলজি। তো নর্মালি আমরা বাসায় যখন কাপড় ওয়াশ করি ডিটারজেন্ট পানিতে কাপড় অনেকক্ষণ ভিজিয়ে রাখি। সো এই কাজটা কিন্তু আপনার এই ওয়াশিং মেশিনে হবে। ডিটারজেন্ট পানিতে কাপড় অনেকক্ষণ ভিজিয়ে রাখবে, যেটা আপনার কাপড়কে আরও ভালোভাবে ওয়াশ করবে। অ্যান্ড এখানে হিটারও আছে। এটার মডেলটা হচ্ছে WW80J। এটা বর্তমান প্রাইস 61,900। 2,000 টাকা ডিসকাউন্ট 59,900। এরপর যে ওয়াশিং মেশিনটি নিয়ে কথা বলবো সেটা হচ্ছে 9 কেজির একটি ওয়াশিং মেশিন, ব্ল্যাক কালারের ভেতর, খুবই সুন্দর। এটাতেও সেম আমরা ডায়মন্ড শেপ ড্রাম পেয়ে যাচ্ছি। অ্যান্ড এখানে একটা অ্যাডভান্স টেকনোলজি পেয়ে যাচ্ছি, সেটা হচ্ছে এয়ার ওয়াশ। নর্মালি আপনার ফ্রন্ট লোডিংয়ে স্টার্ট করলে আপনার এই ডোরটা কিন্তু খোলা যায় না। তো সেক্ষেত্রে অনেক সময় দেখা যাচ্ছে কয়েকটা কাপড় ভুলে থেকে যায়, যেগুলো চাইলেও পরবর্তীতে আপনি দিতে পারেন না। তো স্যামসাংয়ের ওয়াশিং মেশিনে এয়ার ওয়াশ নামক একটা টেকনোলজি আছে, যেটা এখানেও একটা দরজা দেখতে পাচ্ছেন আপনারা। তো আপনার ভুলে যাওয়া কাপড়গুলো কিন্তু সহজেই আপনি এদিক দিয়ে দিতে পারবেন, প্লাস ডিটারজেন্টও চাইলে দিতে পারবেন। এই সুবিধাটা কিন্তু আপনি স্যামসাংয়ে পেয়ে যাচ্ছেন। এখানেও আমরা কিউ ড্রাইভ, ইকো বাবল টেকনোলজিগুলো পেয়ে যাচ্ছি। কন্ট্রোলারটা এখানে। আর প্রত্যেকটা ওয়াশিং মেশিনে কিন্তু আপনার ইনভার্টার টেকনোলজি, 10 বছরের মোটর গ্যারান্টি পেয়ে যাবেন। এটার মডেল হচ্ছে WW90M। এটা বর্তমান প্রাইস 84,900। 1,000 টাকা ডিসকাউন্ট 83,900। এটার আরেকটা অ্যাডভান্স টেকনোলজি রয়েছে, সেটা হচ্ছে স্মার্ট কন্ট্রোল। আপনি চাইলে পুরো ওয়াশিং মেশিনটা মোবাইল থেকে কন্ট্রোল করতে পারবেন। স্মার্ট কন্ট্রোল অপশনটা কিন্তু আপনি এখানে পেয়ে যাচ্ছেন।
তো বন্ধুরা, এই ছিল আজকে আমাদের কালেকশন। আর নেক্সট ভিডিওতে আমরা স্যামসাংয়ের অন্যান্য যে মডেলগুলো আছে সেগুলো নিয়ে কথা বলবো। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন এবং ভালো থাকবেন। আর এখনও যারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে রাখবেন, আমার পাশেই থাকবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।